আসসালামু আলাইকুম দোস্ত, আজকে আমি আঙ্গো এক্সকাভেটরের বাকেটের টিথ চেঞ্জ করুম। নতুন টিথের তুলনায় পুরান টিথ দেখুন কত ছোট হয়ে গেছে গা, যার জন্য হার্ড মাটি কাটতে বহুত কষ্ট হয়, বহুত টাইম স্পেন্ড হয় আঙ্গো। বাকেটের ব্যাগটি পুরান টিথ খুলে নতুন টিথ লাগাইলাম, ওখানে একটা টিথ লাগান বাকি আছে। অ্যাডাপ্টারের মধ্যে দেখুন একটা রিং লাগাইলাম, আর এই যে দেখুন পিন। আগে টিথ অ্যাডাপ্টারের মধ্যে লাগামু, তারপরে পিন লাগামু। পিন লাগাই হাতুর দিয়ে বাড়ে দিলে ভিতরে যাবো গা, লক হয়ে যাবো গা। ফাইনালি আমি ব্যাগটির টিথ ফিটিং করলাম। আর এই জায়গায় 5টা টিথ আছে, 5টা টিথের দাম 6000 টাকা নিছে, মানে একটা টিথ 1200 করে। একদিনকার পেমেন্ট টিথের মধ্যেই গেছে গা। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। থ্যাংক ইউ।